Oh my gosh, look at the harbor. যেদিকেই তাকানো যায় সেখানেই আগুন বা পুড়ে ছাই হয়ে যাওয়ার দৃশ্য। হাওয়াইয়ের ইতিহাসে এর আগে কোনো প্রাকৃতিক দুর্যোগে এত বেশি প্রাণহানি ঘটেনি। যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যটির বিগ আইল্যান্ডে 1960 সালে আঘাত হানা সুনামিতে মারা গিয়েছিল 61 জন। এবার তাও ছাড়িয়ে গেছে। আশঙ্কা করা হচ্ছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। গত 8 আগস্ট মাউই দ্বীপের পশ্চিম উপকূলের জঙ্গলে আগুন লাগে। কাছেই ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ায় প্রচণ্ড ঝড়ো বাতাসের কারণে দাবানলের গতি বেড়ে যায়। দ্রুত সেটি সমুদ্র তীরবর্তী অন্য শহর লাহাইনায় ছড়িয়ে পড়ে। যুক্তরাষ্ট্রের আবহাওয়া বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত শুষ্ক আবহাওয়া ও প্রচণ্ড বাতাসের কারণে দাবানল ছড়িয়ে পড়ছে এবং তা নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন এই অঞ্চলে আশঙ্কাজনকভাবে বৃষ্টিপাত কমে গেছে। অঞ্চলটির অন্তত 90% জায়গায় গত 100 বছরের তুলনায় বৃষ্টিপাত অনেক কমে গেছে, যা লক্ষ্য করা গেছে গত 2008 সাল থেকে। Maui was in a D1, D2 severe drought for the season, and the risk for large fire potential was higher. These conditions all lined up with kind of a classic fire weather situation. It just so happened that there was ignition during the high wind event, allowing a very fast spreading fire to burn into the community. এদিকে গত 4 দিনে 1000 বাড়িঘর পুড়ে গেছে, গৃহহীন হয়েছে হাজার হাজার মানুষ। উদ্ধারকর্মীদের আশঙ্কা ঠিকমতো অভিযান শুরু করতে পারলে হয়তো আরও বহু হতাহতের সন্ধান তারা পাবেন। অন্যদিকে আশ্রয় কেন্দ্রে যারা ঠাঁই পেয়েছেন তারাও জানিয়েছেন ভয়াবহ অভিজ্ঞতার কথা। Everything was burning around, explosions, cars blowing up. এদিকে হাওয়াইয়ের মাউই দ্বীপের কাউন্টি কর্তৃপক্ষ এক বিবৃতিতে বলেছেন লাহাইনাতে এখনও আগুন জ্বলছে, তবে দাবানলের 85% তারা প্রায় নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। এছাড়া মাউই দ্বীপে আরও 2টি জায়গায় ছড়িয়ে পড়া দাবানলও প্রায় 50% নিয়ন্ত্রণে আনা হয়েছে। এ পর্যন্ত প্রায় 18,000 পর্যটককে নিরাপদ আশ্রয়ে নেওয়া হয়েছে, তবে বিদ্যুৎ ও ইন্টারনেট ব্যবস্থা ভেঙে পড়ায় এখনও অনেক মানুষের সন্ধান পায়নি কর্তৃপক্ষ।